হ্যালো গাইস, ওয়েলকাম টু নিউ ব্লগ। বন্ধুরা, আজকে আমরা গিয়েছিলাম বাসাপাড়ার পাশে মঙ্গলপুর নামক একটা গ্রাম্য এলাকায়। কাস্টমারের বাড়িতে গিয়ে দেখি ফ্রিজটা এলজি কোম্পানি 5 স্টার মডেলের ইনভার্টার ছিল। প্রথমে আমরা পিসিবি বোর্ডটা খুলে দেখি ঠিকঠাক আছে। তারপরে পিসিবি বোর্ডটা লাগিয়ে আমরা কিছুক্ষণ চালানোর পর দেখি ফ্রিজে কম্প্রেসারটা চলছে, কিন্তু কোনো কুলিং হচ্ছে না। তাই আমরা R6 গ্যাসে গ্যাস চার্জিং করে ফ্রিজটা রেডি করে ফেলি। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।